গাইস প্রচণ্ড বরফ পড়তেছে আজকে, মানে আজকে তাপমাত্রা, আমি বনে আছি, তো আজকে তাপমাত্রা মেবি -7 অন্টারিওতে। আজকে স্নোস্টর্ম ওয়ার্নিং, তার মধ্যে আমি বাইরে আসছি। খুব মজা লাগতেছে, বাট একটু ঠান্ডাও লাগতেছে। লাইক আমার পায়ের অবস্থা পুরা জুতা শেষ, কারণ আমি আজকে উইন্টার বুটগুলো পরে আসি নাই, নর্মাল বুট পরে আসছিলাম। তো আমার পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। স্টিল স্নো পড়তেছে উপর থেকে এসে এসে, ক্যামেরা তো ঘোরা হয়ে গেছে স্নোতে। বাট গাইস, দ্য ভিউ ইজ সো নাইস। যদি আসেন উইন্টারে, একটা জিনিস এনজয় করতে পারবেন, স্নোফলটা খুবই ভালোভাবে হয় এখানে। সো স্নে টিউন, থ্যাংক ইউ।